মা মা আমরা বাস্কেটবল খেলতে যাচ্ছি, আমাদের এবার 30 টাকা দাও। বাস্কেটবল খেলতে যাচ্ছিস তো পয়সা লাগবে কেন? মা আমরা টাকা দিয়ে জলের বোতল কিনে নিয়ে যাব। হ্যাঁ 30 টাকা দামের জলের বোতল? আচ্ছা আমি তোদের 10 টাকা দিতে পারি, এর বেশি আমি পারবো না। দূর 10 টাকা দিয়ে কি হবে, আমাদের 30 টাকাই লাগবে, অত পারবো না, এই 10 টাকা নিয়ে যা। না না আমাদের 30 টাকাই লাগবে। আচ্ছা ঠিক আছে, এই নে 30 টাকা, যা এবার। থ্যাংক ইউ পাপা। শোনো না, ইট তোলার একটা কাজ আছে, ওরা 50 টাকা দেবে বলছে, তুমি করবে? হ্যাঁ চলো কাজটা আমরা করি। এ বাবা ভাই দেখ, মা বাবা 50 টাকার জন্য কত পরিশ্রমই না করছে। ওহ কোমরটা খুব ব্যথা করছে। হ্যালো বিল্লু, আজকে আমরা খেলতে যেতে পারবো না রে। ঠিক আছে আজ না খেলতে এলে তোদের কোনোদিনও খেলতে নেবো না। আচ্ছা ঠিক আছে দাদু, এইসব শাকগুলো আমরা কিনে নেবো, কত টাকা দিতে হবে? এগুলো 30 টাকা দিলেই হবে। ঠিক আছে দিয়ে দাও। ওকে দিদি চল এবার কলমি শাক নিয়ে যাও। বাহ আমাকে 2 কেজি কলমি শাক দিয়ে দে। হ্যাঁ এই নাও তোমার শাক। থ্যাংক ইউ। কলমি শাক নিয়ে যাও, তাড়াতাড়ি করো, এখনো অনেক ইট বাকি। ওফ বাবা কি ভারী। এই নাও দাদি। থ্যাংক ইউ। চল ভাই আমরা ওইগুলো কিনে আনি। হ্যাঁ চল। বন্ধুরা যতক্ষণ আমরা মা বাবার জন্য খাবারটা বানাচ্ছি ততক্ষণ তোমরা। তোমার কাছে সামান্য কিছু টাকা না মাকে বেশি প্রয়োজন? আমার মতো যার মাকে বেশি প্রয়োজন তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর মায়ের জন্য কমেন্টে হার্ট দিয়ে যাবে। মা তোমরা এসে গেছো? কি রে তোরা বাস্কেটবল খেলতে যাসনি? না মা আজকে আমরা বাস্কেটবল খেলতে যাইনি। আমরা তোমাদের জন্য খাবার বানাচ্ছিলাম। ওয়াও, কিন্তু তোরা টাকা কোথা থেকে পেলি? মা আমরা শাক বিক্রি করে সেই টাকা দিয়ে এগুলো এনেছি। বাহ তোরা তো দারুণ কাজ করেছিস। এবার চলো আমরা সবাই খাবার খাই। হ্যাঁ চল। পাপা এই মাছটা খেয়ে দেখো। হ্যাঁ বল্টু এটা দারুণ টেস্টি হয়েছে। ওয়াও দারুণ রান্না করেছিস তো তোরা।